নমস্কার, আমি সুমন চক্রবর্তী। আজকে আমি চিকেন পিৎজা বানাবো। পিৎজা রেডি করতে যেসব ইনগ্রিডিয়েন্ট লাগবে, এটা হলো পিৎজা বেস, চিজ, ভেজিটেবল, চিকেন, সস, বল অরিগানো ফ্লেক্স, অরিগানো চিলি ফ্লেক্স। এবার আমি পিৎজা সসটা পিৎজা বেসের উপর দেবো। চিজটা দেব। এবার আমি এই টপিং গুলো পিৎজার উপরে দেব। এবার আমি গ্রিন ক্যাপসিকাম পিৎজার উপরে দেব। রেড অনিয়ন। এবার আমি অনিয়ন পিৎজার উপর দিচ্ছি। এবার আমি টমেটো পিৎজা উপর দিচ্ছি। এবারে আমি চিকেন দিচ্ছি। এবার আমি পিৎজাটা ওভেনে দিতে যাব। এখন আমার হোমমেড পিৎজা রেডি। এটা এবার আমি স্লাইস করে কাটবো।